डियर लर्नर्स वेलकम टू माय चैनल। आजकल भिडियोते फोन सरि रेटोरिकल पर पार्ट वन अपलोड कर दिए अपना यहाँ आगे देखते मैंने आगे जो पार्ट वन ना देखें तो पार्ट टू एर मिनिंग अपना बुझे ना। पार्ट टू एर मध्य पार्ट वन मध्य तीनटे जिस कर फिगार्स बेस्ड ऑन सिमिलारिटी, फिगार्स बेस्ड ऑन एसोसिएशन, फिगार्स बेस्ड ऑन कंट्रास्ट। आज के चार्टे यहाँ करब ठीक है। पर फिगार्स बेस्ड ऑन इमेजिनेशन, फिगार्स बेस्ड ऑन इमेजिनेशन, फिगार्स बेस्ड ऑन इमेजिनेशन, फिगार्स बेस्ड ऑन इमेजिनेशन मध्य की आम एगुली एकसाथे सबगुली करब। जेमन पर्सनिफिकेशन, पर्सनिफिकेशन, तारपर आछे पर्सनल मेटाफर, पर्सनल मेटाफर, तारपर आछे कि पैथेटिक फैलेसी, पैथेटिक फैलेसी, पैथेटिक फैलेसी ठीक है, पैथेटिक फैलेसी। तीनटे हमें एकसाथे करब, ये तीनटे एकसाथे ना कर अपनारा बुझते पर तो तीनटे जो एकसाथे करी तो तीनोटार जो कैरेक्टरिस्टिक जानते हो कौन कौन बसे। पर्सनिफिकेशन देखी एटार मध्य नैचुरल एलिमेंट थाकबे, नैचुरल एलिमेंट थाकबे ठीक है। पाशापाशी एब्स्ट्रैक्ट आइडिया थाकबे, एब्स्ट्रैक्ट आइडिया, पाशापाशी इन एनिमेट अबजेक्ट थाकबे, इन एनिमेट अबजेक्ट ठीक है। एटार मध्य लिविंग थिंगस, लिविंग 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 बीइंग्स, लिविंग बीइंग्सर कथा बोलबे ठीक है। और पर्सनल मेटाफर मध्य कि ओनली ओनली नेचुरल एलिमेंट्स ठीक है, ओनली नेचुरल एलिमेंट्स। पैथेटिक फैलेसिर मध्य ओनली नेचुरल एलिमेंट्स, ओनली नेचुरल एलिमेंट्स। एटार मध्य जेहेतु एटा पर्सनल मेटाफर माने पर्सनल, पर्सनल इंटरेस्ट, पर्सनल एट्रिब्यूट्स बा इंटरेस्ट, एट्रिब्यूट्स, एट्रिब्यूट्स इज गिवन। और जेहेतु एटा पैथेटिक फैलेसी तार माने रिप्रेजेंटेड एज ए लिविंग बीइंग, रिप्रेजेंटेड एज ए लिविंग बीइंग। तार माने आबार बोलछि पर्सनिफिकेशन मध्य कि नैचुरल एलिमेंट, एब्स्ट्रैक्ट आइडिया, इन एनिमेट अबजेक्ट, इन एनिमेट अबजेक्ट, हाँ इन एनिमेट अबजेक्ट जेटा लिविंग बीइंगर कथा बोलबे। माने लिविंग बीइंग, लिविंग बीइंगर साथे किन्तु बाकीगुलि ये करा होबे। पर्सनल इंटरेस्ट कि पर्सनल मेटाफर कि पर्सनल एट्रिब्यूट्स थाकबे आर ओनलि नैचुरल एलिमेंट्स। पैथेटिक फैलेसी की रिप्रेजेंटेड, रिप्रेजेंटेड एज ए लिविंग बीइंग जेटार मध्य ओनलि नैचुरल एलिमेंट्स। एबार एक एकटा एग्जांपल दिच्छि जेमन जेमन द ट्री इज डांसिंग, द ट्री इज डांसिंग, गाछ डांस करछे। ताहले डांस के करे, डांस तो ह्यूमन बीइंग करे, इज ए ह्यूमन बीइंग, लिविंग बीइंग, डांस तो ह्यूमन बीइंग करे। तार माने ह्यूमन बीइंगर कोनो एकटा कैरेक्टरिस्टिक आमी नेचारेर साथे दिए दिलाम, गाच डांस करछे। माने ए जे बाताशेर मध्ये गाछटा नड़छे, ए नड़ाटाके आमी बोलछि गाच डांस करछे। तार माने कि लिविंग थिंग मानुषेर कैरेक्टरिस्टिकटाके आमी नेचारेल एलिमेंट्सेर साथे कम्पेयर करे दिलाम ठीक आछे। एटा होच्छे कि पर्सनिफिकेशन माने पार्सनिफाई करा, पर्सनिफिकेशन माने पार्सनिफाई करा। एटा लिविंग थिंग होते पारे, नन लिविंग थिंग होते पारे। माने मानुषेर कोनो एकटा जिनिस, ए जिनिसटाके मानुषेर कैरेक्टरिस्टिकटा, जेमन आज के आकाशटा हासछे तो के हासे, मानुष हासे। तार माने आमी आकाशटाके कि पर्सनिफाई करछि, एकटा लिविंग नन लिविंग थिंगटाके आमी लिविंग थिंग करे दिच्छि, मानुषेर साथे कम्पेयर, लिविंग थिंगेर साथे कम्पेयर करे दिच्छि। पर्सनल मेटाफरटा कि, जेमन पर्सनल मेटाफरटा होच्छे आई ब्रिंग फ्रेश शावर्स फॉर द थर्स्टिंग, थर्स्टिंग फ्लावर्स। यहाँ हे कि पर्सनल मेटाफर कि आई ब्रिंग फ्रेश शावर्स फॉर द थर्स्टिंग फ्लावर्स। ये फ्लावरगुलि, फ्लावरगुलि ना कि तृष्णार्थ, ও বলছে যে ফ্লাওয়ারগুলি তৃষ্ণার্থ। তো তৃষ্ণার্থ কে হয়, মানুষ হয়। তাহলে এই যে পার্সোনাল মানে আয়ের সাথে কম্পেয়ার করা হয়েছে,
তার মানে এই যেহেতু এটা পার্সোনাল মেটাফর মানে আই বলেছে এখানে মানে আমি পার্সোনালি বলছি পার্সোনালি এমন কিছু যেহেতু ন্যাচারাল এলিমেন্ট ওনলি ন্যাচারাল এলিমেন্ট তো ফ্লাওয়ার হচ্ছে ন্যাচারাল এলিমেন্ট আর ফ্লাওয়ারটাকে থার্স্টিং বলছি থার্স্টি ফ্লাওয়ারটা হচ্ছে তৃষ্ণার্থ আর কে দিচ্ছে এটা পার্সোনাল আই ঠিক আছে আর রিপ্রেজেন্টেড অ্যাজ এ লিভিং বিং এটা কী হবে যেমন যেমন কি দ্য রিভার সাইড এট দ্য সরো অফ দ্য গার্ল অফ দ্য গার্ল বলছে কি এখানে রিভার সাইড এট দ্য সরো অফ দ্য গার্ল এই যে আমি যদি এভাবে বলি যে এই জিনিসটা এত মিনিংয়ের দরকার নেই মানে নদীর যে জলগুলি যে যাচ্ছে মনে হচ্ছে মেয়েটার চোখের জল যাচ্ছে নদীটাও ন্যাচারাল এলিমেন্ট নেচার তাহলে নদীর যে জিনিসটা রিপ্রেজেন্টেড অ্যাজ এ লিভিং বিং নদীর যে জলটা মানুষের কোনো কিছু একটা সরোকে রিপ্রেজেন্ট করছে এই যে লাইনের মধ্যে দেখাই আছে এটা তাহলে এটা হচ্ছে প্যাথেটিক ফ্যানাসি ট্রান্সফার করা ইমোশন ট্রান্সফার করা ইমোশনটাকে ন্যাচারাল এলিমেন্টসের কাছে ইনভেস্ট করা যেমন এটাও ইনভেস্টিং হয় কিন্তু এটা হচ্ছে কি মানে কোনো কিছু একটা ক্যারেক্টারিস্টিককে ইয়ে করা আর এটা হচ্ছে ইমোশন দুঃখ কষ্ট এসবগুলো নিয়ে ঠিক আছে এটা হচ্ছে পার্সনিফিকেশন পার্সোনাল মেটাফর আর হচ্ছে প্যাথেটিক ফ্যালাসি তারপর হচ্ছে কি অ্যাপোস্ট্রফি আর কোনো কিছু না অ্যাপোস্ট্রফি হচ্ছে কাউকে অ্যাড্রেস করা এটা হতে পারে লিভিং থিং বা নন লিভিং থিং ঠিক আছে কাউকে অ্যাড্রেস করা যেমন কি ও মিল্টন তারপর এক্সক্লেমেটরি সাইন তারপর হচ্ছে একটা লাইন তার মানে ও মিল্টন মিল্টনকে অ্যাড্রেস করেছে তারপর মিল্টনকে কী বলছে এই জিনিসটা বলছে ও জাজমেন্ট মিল্টন তো ঠিক আছে এটা হতে পারে হিউম্যান বিং লিভিং থিং নন লিভিং থিং ও জাজমেন্ট এটা তো অ্যাবস্ট্রাক্ট আইডিয়া এরপর এক্সক্লেমেটরি সাইন তারপর হচ্ছে কিছু একটা ঠিক আছে তাহলে এটাও হচ্ছে কি অ্যাপোস্ট্রফি মানে অ্যাপোস্ট্রফি কি কাউকে অ্যাড্রেস করবে আর এক্সক্লেমেটরি সাইন থাকবে ঠিক আছে তারপর হচ্ছে কি ভিজন VISION ভিজনটার কিছু না ভিজন হচ্ছে কোনো একটা কবিতার লাইন বা কোনো একটা লাইন পরে যদি মাথার মধ্যে ইমেজ ক্রিয়েট হয় ইমেজ ক্রিয়েট তার মানে এটা হচ্ছে ভিজন তারপর হচ্ছে হাইপারবোল কি এক্সাজারেশন ঠিক আছে হাইপারবোলটা কি বাড়িয়ে বাড়িয়ে কথা বলা যেমন এক্সাজারেটেড স্টেটমেন্ট ইজ মেড বা এক্সাজারেশন বা ওভার স্টেটমেন্ট মানে যা যা যেমন বাড়িতে একটা ছোটো একটা মানে সাপ মেরেছ আর এটা কলেজে যেতে যেতে এতটুকু মেরেছি অনেক অজগর মেরেছি হ্যাঁ অনেক বড় সাপ মেরেছি মানে যে বড় বড় কথা বলা ঠিক আছে যেমন আরও অনেক এক্সাম্পল আছে মানে যখন তুমি এই যে জিনিসটা হচ্ছে অ্যাপ্লাই করা হয় একটা বয়ফ্রেন্ড একটা গার্লফ্রেন্ডকে কিন্তু এমনভাবে ইমপ্রেস করে ঠিক আছে কী বলে যেমন উদারিং হাইটসের মধ্যে একটা জিনিস আছে যে তোমার হাজব্যান্ড তোমাকে সারা জীবনে এতটুকু ভালোবাসতে পারবে না আমি তোমাকে একদিনে যতটুকু ভালোবাসবো ইনার মিনিংটা দেখো এক্সাজারেটেড ওয়েতে বেশি বেশি বাড়িয়ে বাড়িয়ে বলেছে যে তোমার হাজব্যান্ড তোমাকে সারা জীবনও এতটুকু ভালোবাসতে পারবে না আমি তোমাকে একদিনে এর থেকে বেশি ভালোবাসবো বেশি বেশি বলা ইমপ্রেস করার জন্য তার মানে এটা পুরোটাই ভুল এটা হচ্ছে হাইপারবোল আর আমি আবারও বলছি মেয়েরা যতদিন বোকা হয় ছেলেরা বোকা বানাবে ছেলেদের সব কথা বিশ্বাস করতে নেই মিথ্যুক যেটা খান স্যার একবার বলেছিল না যে মেয়েদের মনে শুধু মেয়েদের হাজব্যান্ডের বা বয়ফ্রেন্ডের মনের মধ্যে থাকে ছেলেদের মনের মধ্যে সবার থাকে মেয়ের মা মেয়ের বোন মেয়ের ফ্রেন্ড সবার কথা কিন্তু মেয়ের ছেলের মনে থাকে তো মেয়ে ছেলেরা ইমপ্রেস করার জন্য অনেক কথা বলে তো বিশ্বাস করতে নেই হাইপারবোলিক এটা হচ্ছে হাইপারবোলিক স্টেটমেন্ট এক্সাজারেশন ঠিক আছে এটা হচ্ছে আমাদের ইমাজিনেশন তারপর কি সাউন্ড এখন হচ্ছে আমাদের সাউন্ডের মধ্যে কী আছে প্রথমে আছে পান সরি সরি সরি
सॉरी सॉरी এটা সাউন্ড না এটা হচ্ছে ইনডাইরেক্টনেস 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 প্রথমে কি আছে এনান্ডো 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 খুব সুন্দর এনান্ডো মানে এটা খুবই ডেফিনিশনটা দেখে পড়ি আমি এ থিং ইজ ইনসিনুয়েটেড এ থিং ইজ ইনসিনুয়েটেড অর হিন্টেড ইনস্টেড অফ বিং প্লেনলি স্টেটেড ফর দ্য পারপাস অফ ড্যামেজিং ওয়ানস ক্যারেক্টার অর রেপুটেশন বলছে এমন একটা জিনিস হিন্ট করা হবে বা কিছু একটা বলা হবে যাতে করে ওই মানুষটার ক্যারেক্টারটা বা মানুষের যে রেপুটেশনটা ড্যামেজ না হয় মানে চোরকে চোর বলা যাবে না এক কথা যেমন কি আমার বন্ধু যাওয়ার পর আমার বইটা খুঁজে পাচ্ছি না তার মানে আমি আমি তো জানি বন্ধুই নিয়েছি তো বন্ধুকে আমি চোর বলিনি কি বলেছি আমার বন্ধু যাওয়ার পর আমার বইটা খুঁজে পাচ্ছে না তা আমি তো জানি বইটা বন্ধুই নিয়েছে তো ওই যে বন্ধুকে চোর বললে বন্ধুর রেপুটেশনে লাগবে বন্ধু শুনলে খারাপ পাবে বন্ধু বন্ধু তো বন্ধু খারাপ পাবে এই জন্য বন্ধুকে চোর বলিনি আমি রেপুটেশন ওই ক্যারেক্টারটা ড্যামেজ হয়ে যাবে মানুষের এই জন্য ভদ্রভাবে বলেছি কি যে বন্ধু যাওয়ার পর বইটা খুঁজে পাচ্ছে না এটা হচ্ছে এনান্ডো তারপর হচ্ছে কি তারপর হচ্ছে আইরনি আইরনি এটা হচ্ছে হোয়াট ইজ স্টেটেড দ্য অপোজিট ইজ মেন্ট যেটা বলা হবে এর উল্টাটা মিন করা হবে যখন ছোটো ছোটো বাচ্চারা যখন ছোটো ছোটো বাচ্চারা অনেক দুষ্টামি করে তখন আমরা কি বলি না না তোমার মতো ভালো কেউ নেই তুমি তো ভালো তুমি খুব ভালো পাশাপাশি যেমন অনেক ফ্রেন্ডসরা দেখবে তোমাদের সাথে এসে অনেক অনেক কিছু শেয়ার করে যে বান্ধবী জানোস নি এমন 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 বন্ধু জানোস নি এমন এমন কষে আমি ভুল নি আমি ভুল নি ভাই ভুল হইতাম পারিনি কষ না তুমি কি বলবে না ভাই তুই তো ভুলই না তুই তোর মতো মানে ভদ্র মানুষের পৃথিবীর মধ্যে নাই মানে কি ওই পার্সনটাকে হ্যাপি রাখার জন্য মানে যেটা তুমি বলেছো যে ভালো মানুষ এর উল্টাটা মিন করেছ যদি ভুলও থাকে মানুষটা তারপরেও বলছো না না তুমি খুব ভালো যে বাজে ভাষা মুখ দিয়ে সারাক্ষণ শুধু শুধু মানে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে বাজে ভাষা বলে আরে ভাই তোর মতো ভদ্র তোর মুখ থেকে তো শুধু মানে অমৃত অমৃত সমান মুখ শব্দ বের হয় এটা তো বাজে ভাষা না রে ভাই এটা তো ভদ্র ভাষা এটা হচ্ছে আয়রনি যেটা বলবে এর উল্টাটা মিন করবে তারপর হচ্ছে কি প্যারিফ্রেসিস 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 হচ্ছে রাউন্ড রাউন্ড অ্যাবাউট ওয়ে রাউন্ড অ্যাবাউট ওয়ে কোনো কিছু যেমন আমার যেমন আমার আমি আমি একটা ফ্রেন্ডকে আমি বলছি যে আমার তো আমার টাকা নেই আমার এখন টাকা দরকার কিন্তু আমি বন্ধুকে ডাইরেক্ট টাকা না খুঁজে আমি রাউন্ড অ্যাবাউট ওয়ে ঘুরিয়ে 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 পেঁচিয়ে পেঁচিয়ে বলবো যেমন অনেকে আছে না যে একটা কথাকে বলার জন্য মানে পুরো একশো একশো কথায় একসাথে করে দেয় রাউন্ড অ্যাবাউট ওয়ে এটাই যেমন কি আমি বন্ধুকে আমার তো টাকা দরকার আমি টাকা দে আমি এই কথা বললে পারবো কিন্তু না আমি এটা বলবো না আমি বলবো খাইনি কিছু খাইনি ভাই একদম পকেটে টাকা নেই নেই ভাই দু টাকা ছিল এ করেছি সে করেছি কালকে কালকে এক্সামের ফর্ম ফিলাপ আমি টাকা নেই মানে এমনভাবে বলছে আমার বন্ধু কিন্তু বুঝে গেছে যে আমার টাকা দরকার এটাই হচ্ছে প্যারিফ্রেস মানে রাউন্ড অ্যাবাউট ওয়ে তারপর হচ্ছে ইউফেমিজম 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 কি যখন কোনো একটা হার্শ বা ডিসঅ্যাগ্রিয়েবল জিনিসকে এটা মানে অ্যাগ্রিয়েবল অ্যাগ্রিয়েবল ওয়েতে বলা মানে হার্শ কোনো একটা জিনিসকে বাজে কোনো শুনতে খুব বাজে লাগে এই জিনিসটাকে যখন একদম সুইট ওয়েতে বলা হয় এটা হচ্ছে ইউফেমিজম যেমন কেউ যদি মারা যায় হ্যাঁ হ্যাঁ মরে গেছে হ্যাঁ শেষ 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 মরে গেছে শুনতে একটু খারাপ লাগে এখন তুমি যদি ভদ্রভাবে বলো যে ও আর নেই পৃথিবীর মধ্যে ও দেহত্যাগ করেছে কি সুন্দর কথা মানে একটা ডিসঅ্যাগ্রিয়েবল থিং যেটা হঠাৎ করে যদি হ্যাঁ মারা গেছে হঠাৎ করে হার্ট অ্যাটাক হার্ট ব্লক হয়ে যাবে এই জিনিসটিকে তুমি একদম সফট ওয়েতে সুইট ওয়েতে বলবে ও আর নেই পৃথিবীর মধ্যে খুব শুনতে সুইট লাগে এটাই হচ্ছে ইউফেমিজম মানে কোনো একটা হার্শ জিনিসে একদম সুইট ওয়েতে বলে ঠিক আছে তারপর হচ্ছে ফিগার্স বেসড অন সাউন্ড সাউন্ডের মধ্যে কী আছে সাউন্ডের মধ্যে আছে পান পান কি পানের মধ্যে যেমন দেয়ার ইজ অ ডুপ্লিসিটি অফ সেন্স আন্ডার দ্য ইউনিটি অফ সাউন্ড
duplicity of sense, unity of sound माने sound same, spelling different होते पारे, पाशापाशी same होते पारे, meaning different. এই জিনিসটা বুঝতে পারলেন? এই জিনিসটা হলো হলে এটা আর সব এটা সম্পর্কে কিছু বলা যাবে, মানে বলার দরকার নেই. সাউন্ড কি সেম, স্পেলিং ডিফারেন্টও হতে পারে সেমও হতে পারে. যেমন কি সোল, সোল বা লাইট, লাইট. আর কি মিনিং ডিফারেন্ট. ক্লিয়ার? তো যেমন আমি একটা এক্সাম্পল বলছি, নট ইন thy soul but in thy soul. কি বলেছে? Not in thy soul but in thy soul. সাউন্ডটা কিন্তু সেম, ডুপ্লিসিটি, ইউনিটি অফ সাউন্ড, সোল সোল, সেমই প্রোনাউন্সিয়েশন, সেম সাউন্ড সেম, কিন্তু ডুপ্লিসিটি অফ সেন্স, দুটার মিনিং কিন্তু আলাদা. এটা হচ্ছে পান. ঠিক আছে, তারপর হচ্ছে কি অনোমাটোপোয়া. অনোমাটোপোয়া, অনোমাটোপোয়া কি? এটা হচ্ছে মানে সাউন্ড অফ এ ওয়ার্ড একোস ইটস সেন্স, একোস ইটস সেন্স, একোস ইটস সেন্স. যেমন কি যখন কোনো একটা লাইনের মধ্যে বড় বড় বম্বাস্টিক ওয়ার্ড থাকবে, যেমন মারমার, থান্ডার, লাইটনিং, মারমারিং, থান্ডারিং, টুইটারিং, ওজিং, এই বড় বড় ওয়ার্ডগুলি হচ্ছে অনোমাটোপোয়া. যখন কোনো একটা ওয়ার্ডের লাইনের মধ্যে থাকবে বড় বড় ওয়ার্ড. তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে অ্যালটারেশন. অ্যালটারেশনই তো, হ্যাঁ, অ্যালটারেশন, অ্যালিটারেশন. অ্যালটারেশনটা কি? একদম ইজি. এটা হচ্ছে দ্য সেম লেটার. সেম লেটার মানে কি? অ্যালফাবেট, সেম অ্যালফাবেট অর সিলেবল অর সাউন্ড. সাউন্ড রিপিট হবে প্রথম দিক থেকে. ঠিক আছে, যেমন কি একটা লাইনের মধ্যে কি বলেছি, সেম অ্যালফাবেট থাকবে বা সেম সিলেবল রিপিট হবে বা সেম সাউন্ড রিপিট হবে. যেমন কি উইথ ব্লেড কমা উইথ ব্লাডি ব্লেমফুল ব্লেড. দেখুন ব্লে ব্লে ব্লা, এটা বিএল বিএল বিএলএ বিএলএ, তার মানে যেমন উইথ উইথ, এই যে একটা লাইনের মধ্যে আমি দেখলাম যে বি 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 বি, চারটা সেম লেটার কিন্তু রিপিট হয়েছে একটা লাইনের মধ্যে বারবার, দুবার তিনবার. যেমন উইথও এখানে, উইথও আছে এখানে. এই যে জিনিসগুলি এটা হচ্ছে অ্যালিটারেশন, মানে সেম লেটার হতে পারে, সেম সিলেবল হতে পারে বা সেম সাউন্ড হতে পারে. ঠিক আছে, এটা হচ্ছে ফিগার্স বেসড অন সাউন্ড. এখন হচ্ছে কনস্ট্রাকশন, লাস্ট, এটাই হচ্ছে শেষ কনস্ট্রাকশন. কনস্ট্রাকশন, কনস্ট্রাকশনটা কি? এক নম্বর হচ্ছে ইন্টারোগেটিভ, ইন্টারোগেশন, ইন্টারোগেশন. ইন্টারোগেশনটা কি? ইন্টারোগেশন হচ্ছে কোয়েশ্চেন মার্ক, প্রশ্ন করবে, এটা হচ্ছে ইন্টারোগেশন. দু নম্বর হচ্ছে এক্সক্লেমেশন. এক্সক্লেমেশনটা হচ্ছে কি? এক্সক্লেমেটরি সাইন. দেখো অ্যাপোস্ট্রফির মধ্যে কিন্তু আমরা এক্সক্লেমেটরি সাইন পেয়েছি, কিন্তু অ্যাপোস্ট্রফির মধ্যে যেটা পেয়েছি এটা হচ্ছে অ্যাড্রেস করতে, আর এটা হবে কোনো একটা সেন্টেন্সের লাস্টে থাকবে এক্সক্লেমেটরি সাইন. ঠিক আছে, তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে কেজমাস, কেজমাস, সি এইচ আই এ এস এম ইউ এস, কেজমাস. কেজমাসটা কি? ইনভার্সন অফ ওয়ার্ডস, যেমন ইনভার্সন অফ ইনভার্সন ইন দ্য ওয়ার্ড অফ ওয়ার্ডস অর ফ্রেসেস ওয়ান রিপিটেড রিপিটেড অর সাবসিকুয়েন্টলি রেফার্ড টু ইন দ্য সেম সেন্টেন্স. বলছে ওয়ান টু থ্রি কমা থ্রি টু ওয়ান, মানে ইনভার্সন হবে প্রথম. যেমন ফেয়ার ইজ ফাউল, ফেয়ারটা প্রথম হয়েছে, ফাউল লাস্টে হয়েছে, এখন ফাউল ইজ ফেয়ার. ঠিক আছে, এবার পরের পার্টের মধ্যে ফেয়ারটা, ফাউলটা হয়ে যাবে এক নম্বরে, ফেয়ারটা হয়ে যাবে লাস্টে. ইনভার্সন অফ ওয়ার্ডস, এটা হচ্ছে কিয়াজমাস. তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে জিওগমা, জেড ই ইউ জি এম এ, জিওগমা. জিওগমাটা কি?
One verb is connected with two nouns, to each of which a separate verb ought to have been supplied. বলছে কি? বলছে একটা verb, যেমন Ram and Shyam play cricket. একটা ভার্বের সাথে এই দুটো পার্টের কম্পেয়ার করা হলো, ঠিক আছে? মানে যখন একটা ভার্ব দিয়ে এই যে ওয়ান দুইটা নাউনের সাথে দুইটা নাউনকে বোঝাবে তখন হচ্ছে যোগমা। আচ্ছা, এখন আলোচনা করব হ্যান্ডিয়ারটিস। তো যোগমার মধ্যে আমি কী আলোচনা করেছিলাম? যোগমার মধ্যে আলোচনা করেছিলাম যে দুটো নাউন একটা ভার্ব দুটো নাউনের মানে দুটো নাউনের মতো কাজ করবে, মানে একটা ভার্ব দিয়ে দুটো নাউনকে বোঝানো হবে। যেমন ওয়ান ভার্ব ইজ কানেক্টেড উইথ টু নাউন্স, তো এটা ইয়ে আছে। এখন হ্যান্ডিয়ারটিসটা কী? হ্যান্ডিয়ারটিসটা হচ্ছে কনজাংশন হিসাবে এন্ড থাকবে, কনজাংশন হিসাবে কিন্তু এন্ড থাকবে, ঠিক আছে? যেমন টু নাউন্স আর জয়েন্ট বাই, দুটো নাউন জয়েন্ট বাই এন্ড, ওয়ান অফ দেম গেটস দ্য ফোর্স অফ অ্যান অ্যাডজেক্টিভ এন্ড কমপ্লেক্স আইডিয়া উইচ মাইট হ্যাভ বিন এক্সপ্রেসড বাই দ্য নাউন কোয়ালিফাইড অফ বাই অ্যান অ্যাডজেক্টিভ ইজ কনভেড। এখানে বলা হয়েছে যে এন্ড দিয়ে যদি এখানে একটা নাউন থাকে, যদি এখানে একটা নাউন থাকে তাহলে এর আগেও কিন্তু একটা নাউন থাকবে, ঠিক আছে? নাউন থাকবে, যেমন রাম ইজ ড্রেসড, ড্রেসড বা সীতা, সীতা ইজ ড্রেসড সিল্ক অ্যান্ড সরি গোল্ড অ্যান্ড অর্নামেন্টস, ঠিক আছে? অর্নামেন্টস ড্রেসড, ড্রেসড, হ্যাঁ। তাহলে এই যে এখানে গোল্ড আছে, অর্নামেন্ট আছে, এই যে এন্ড এখানে, তাহলে দুটো জিনিস, এখানেও একটা নাউন, এখানেও একটা নাউন, এন্ড দিয়ে দিলাম, আর এই যে এখানে কিন্তু নাউন একটা দিয়ে দেবো। এখানে নাউন হতে পারে বা প্রোনাউন হতে পারে, পাশাপাশি এই যে দুটো নাউনের মধ্যে কিন্তু দুটোর আলাদা আলাদা সিগনিফিকেন্স, ইম্পর্টেন্সও আলাদা আলাদা, ঠিক আছে? এই জন্য এটা হচ্ছে হ্যান্ডিয়ারটিস। তারপর হচ্ছে কি আমাদের, তারপর হচ্ছে লিটোটেস। লিটোটেস, লিটোটেস কি? লিটোটেস হচ্ছে কোনো সেন্টেন্সের মধ্যে যখন নেগেটিভ কিছু ওয়ার্ড থাকবে, যেমন কি নো, নট, নেভার, নাইদার, নাথিং, মানে এক কথা নেগেটিভ যত ওয়ার্ড থাকবে সবগুলি কিন্তু লিটোটেস, ঠিক আছে? আচ্ছা, তো কী বললাম আমি এখানে? নো, নট, নেভার, নাইদার, নাথিং, যা যা আছে এখানে, নান, এগুলি কিন্তু কোনো সেন্টেন্সের মধ্যে যদি থাকে তাহলে কিন্তু এটা হচ্ছে লিটোটেস, ঠিক আছে? তারপর হচ্ছে হাইপারব্যাটন। হাইপারব্যাটন, হাইপারব্যাটনটা কি? হাইপারব্যাটনটা হচ্ছে হ্যাঁ সরি, অ্যাকচুয়ালি মানে রাস্তা দিয়ে স্পিকার যাচ্ছে, বাজাচ্ছে, তো একটু প্রবলেম হচ্ছে আর কি, আমি রেকর্ডটা ঠিকভাবে করতে পারছি না। তো হাইপার ব্যাটনটা কি? হাইপার ব্যাটনটা হচ্ছে গ্রামাটিক্যাল, আমরা জানি যে কি একটা সেন্টেন্সের মধ্যে কি সাবজেক্ট, মেন ভার্ব, অবজেক্ট থাকে, কিন্তু হাইপার ব্যাটনের মধ্যে যে সেন্টেন্সটা থাকবে এটা কিন্তু গ্রামাটিক্যাল স্ট্রাকচার ফলো করবে না, উল্টাপাল্টাভাবে সাজানো থাকবে। যেমন মাচ হ্যাভ আই ট্রাভেলড ইন দ্য, মাচ হ্যাভ আই ট্রাভেলড ইন দ্য রেলমস অফ গোল্ড, ইন দ্য রেলমস অফ গোল্ড, ঠিক আছে? তাহলে এটা কিন্তু আমি জানি যে আমরা গ্রামাটিক্যাল যে ইংলিশের যে স্ট্রাকচারটা এটা কিন্তু ফলো করিনি, তাহলে কী হবে? আই হ্যাভ ট্রাভেলড মাচ ইন দ্য রেলমস অফ গোল্ড, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে প্যারিলজিয়া, প্যারিলজিয়া, নেক্সট হচ্ছে প্যারিলজিয়া, প্যারিলজিয়া, ঠিক আছে? প্যারিলজিয়াটা কি? সাকসেসিভ ওয়ার্ড অর ওয়ার্ডস, গ্রুপ অফ ওয়ার্ডস, তারা কিন্তু একের পর একের পর বসবে এবার। যেমন সো ভেরিয়াস, সো নিউ, সো বিউটিফুল, ঠিক আছে? যেমন সো, তারপর কমার পরে সো, তারপর কমার পরে আবার সো, এটা হচ্ছে প্যারিলজিয়া, ঠিক আছে? তারপর হচ্ছে এফানাফোরা, এফানাফোরা, এফানাফোরা কি? যখন কোনো একটা সেন্টেন্স যদি রিং দিয়ে শুরু হয়, বাকি রিংয়ের পরে যা ইচ্ছে তা থাকুক,
পরের লাইনটাও রিং দিয়ে শুরু হবে সেম ওয়ার্ড দিয়ে, মানে প্রথম লাইনের যে ওয়ার্ডটা শুরু হয়েছিল সেম ওয়ার্ডটা দিয়ে পরের লাইনটা শুরু হবে, তিন নাম্বার লাইনটাও রিং দিয়ে হবে, ঠিক আছে? এটা হচ্ছে এফানাফোরা। ওকে, তারপর হচ্ছে কি অ্যাসিনডটন, অ্যাসিনডটনই তো দেখি, হ্যাঁ মানে ইম্পর্টেন্টগুলি আমি করেছি অ্যাসিনডটন, অ্যাসিনডটন, অ্যাসিনডটন কি যেমন রাম কমা শ্যাম কমা সীতা কমা রীতা, মানে অ্যাসিনডটনটা হচ্ছে কমা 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 দিয়ে নাউনগুলি ডিভাইড করা হয়। পলিসিনডটনটা কি, পলিসিনডটনটা হচ্ছে রাম অ্যান্ড শ্যাম অ্যান্ড সীতা অ্যান্ড রীতা, ক্লিয়ার? তার মানে অ্যাসিনডটনটা কি নাউনগুলিকে কমা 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 দিয়ে ডিভাইড করা হয়েছে, পলিসিনডটনটা কি নাউনগুলিকে অ্যান্ড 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 দিয়ে ডিভাইড করা হয়েছে, ঠিক আছে? তো এই জায়গার মধ্যে এটা হচ্ছে কমপ্লিট লেসন, রেটোরিকের কমপ্লিট লেসন, যেটার মধ্যে আমি প্রথম পার্টের মধ্যে প্রথম ভিডিওটার মধ্যে আমি তিনটা জিনিস আলোচনা করেছি, সিমিলারিটি, অ্যাসোসিয়েশন আর হচ্ছে কন্ট্রাস্ট। এরপরের পার্টের মধ্যে আমি আলোচনা করেছি কি ইমাজিনেশন, ইনডাইরেক্টনেস, সাউন্ড আর হচ্ছে কনস্ট্রাকশন। আর এই জায়গার মধ্যে হার্ডলি দুটো বা তিনটা বা দু তিনটা বাদ গেছে, এগুলি লেস ইম্পর্টেন্ট, এগুলো দরকার নেই জানার। আমি এগুলির মধ্যে আপনারা কী শিখবেন, আপনারা ডেফিনেশনটা শিখবেন আর দু তিনটা এক্সাম্পল শিখবেন। ডেফিনেশনটা শিখলে কিন্তু এক্সাম্পলগুলি আপনারা বুঝতে পারবেন।